দেখো ওই যে মেঘলা আকাশ, একটা বৃষ্টি পড়ছে। আমারও তো মনে ইচ্ছে করে ছুটতে গিয়ে পাখিদের মতো ডানা মেলে দিই। কি মজা হবে বলো তো। আর থামো তো, বৃষ্টি দেখলেই খালি মেতে ওঠা, পাখিদের মতো ডানা মেলে দিই, যত সব। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আর কি বললে বলো তো? বৃষ্টি দেখলেই মেতে ওঠা? হ্যাঁ, তাই তো শুনলাম। এই এবার নাও, পেয়ে গেছি। বৃষ্টি মানেই মেতে ওঠা, মনের পেক্ষ মেলে। আর বৃষ্টি মানেই বৃষ্টি ভেজা, একটু সুযোগ পেলে। বেশ তো, তারপর? তারপর আবার কি? এবার তুমি বলো। আমি আচ্ছা বেশ। বৃষ্টি মানেই টুকটাক টুক আলতো ছোঁয়া প্রাণে। বৃষ্টি মানেই তোমায় খোঁজা মনের কোণে কোণে। বৃষ্টি মানেই প্রেমের পরশ, মিষ্টি অনুভূতি। বৃষ্টি মানেই মনের মাঝে শুধুই তোমার স্মৃতি। বৃষ্টি মানেই স্বপ্ন অনেক, তোমার হাতে হাত। বৃষ্টি মানেই তোমায় খোঁজা জেগেই কাটে রাত। বৃষ্টি মানে মত্ত এমন, তোমায় ভেবে হারায়। আর বৃষ্টি মানেই শুধুই তুমি আমার চোখের তারা। পাজি একটা, সত্যিই পাগল।